সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে। এই পাখিগুলো আমার কিন্তু আমার ছোট ভাইয়ের কাছে অনেকগুলো পাখি রয়েছে। তো সব পাখি মিলিয়ে কিন্তু আজকে বিক্রি করার জন্য একটা অ্যাড দিয়েছি। তো আজকে কিন্তু আমরা অনেক ধরনের পাখি দেখাবো। ধৈর্য ধরে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন, আজকে অনেক ধরনের পাখি রয়েছে। এই পাশে রয়েছে ফুল ট্যাম কিছু পাখি, যেগুলো পাখির প্রাইস অনেক বেশি। আপনারা জানেন এই পাখিগুলো অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে। আপনারা নিতে চান অনেক বেশি প্রাইস দিয়ে কিনে নিতে হবে। তবে চলেন দেখি আজ ঈদের কাছে কি ধরনের পাখি রয়েছে। এগুলো পাখির দাম জানার চেষ্টা করি। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। যেই প্রাইজে দেওয়া হয়েছে সেই প্রাইজে পাখিগুলো বিক্রি হবে। কেউ দামাদামি মোলামুলি করবেন না প্লিজ। আর অযথাকেও ফোন দিবেন না, অযথাকেও ফোন দিবেন না। যে পাখি নেওয়ার ইচ্ছা থাকে শুধু তারাই ফোন দিবেন শুধু খালি। আজকে কি পাখি দিয়ে আমরা দেখবো? লাভবার্ড আছে, কোকাটেল আছে। আচ্ছা, এখানে কিন্তু এই পাখিগুলো আমার, কিন্তু দাম বলবে হৃদয়ে। আর হৃদয়ের নাম্বারটা দেওয়া যাবে স্ক্রিনে, যোগাযোগ করে কিন্তু আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন। আর আরেকটা কথা, বাজারে বিভিন্ন কোয়ালিটির পাখি বিক্রি হয়। বাজারের পাখির সাথে কখনো ঘরের পাখির তুলনা করবে না। হ্যাঁ, কারণ এই পাখিগুলো কখনো বাজারে নেওয়া হয় না। এগুলো 250 টাকা কেজি বাইরের সূর্যমুখী, 200 টাকা কেজি মিলেট। এগুলো খাওয়াইয়া দেখেন, এই যে একটা লাইটটার দাম 1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো লাইট তাপমাত্রা দেওয়ার জন্য শুধু খালি। কারণ কিন্তু প্রচুর পরিমাণে এই 2 মাসে প্রায় 12,000 টাকা কারেন্ট বিলে আসবে। আচ্ছা আচ্ছা, এখানে কোন পাখিগুলো থাকছে, এগুলো প্রাইস কেমন? এগুলো 7500 টাকা ফিক্সড প্রাইস। আর তিন জোড়া কোন রয়েছে? কোনো দামাদামি করবেন না। কোন একটা হ্যান্ড ফিডিং বেবি আমরা 3200 টাকাতে কিনি। আচ্ছা আচ্ছা, এখানে 4 থেকে 4500 টাকা বিক্রি হয় হ্যান্ড ফিডিং বেবি। আচ্ছা, এটা গ্রিন চিক কোন না? হ্যাঁ, গ্রিন চিক রেড ফ্যাক্টর। গ্রিন চিক রেড ফ্যাক্টর। আচ্ছা, কত টাকা জোড়া? 7500 টাকা ফিক্সড। 7500 টাকা ফিক্সড না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি আমরা অফলাইন লাভবার্ড অফলাইন। আগের টিপের মালগুলো সেল হয়ে গেছে। আচ্ছা, আগের টিপের মালগুলো খুব কমে কিনা ছিল আমার ভাইয়ের। এই মালগুলো কিনা বেশি, এগুলো প্রাইসও বেশি। সাইজ করে অনেক সুন্দর, এগুলো সুন্দর রানিং। হ্যাঁ, এগুলো হল্যান্ডের মাল। আচ্ছা, হল্যান্ডের মাল। হল্যান্ডের পাখি মানে খুব ভালো রেজাল্ট করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ বড় হবে। হ্যাঁ, সাইজ বড়, কালার অনেক কাঁচা হলুদ। কত টাকা? এগুলো 8000 টাকা জোড়া। 8000 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। ফুল অ্যাডাল্ট, আগে পরে ডিম বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পাখি কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম। আচ্ছা, এই পাশে কোকাটেল গুলো? এই পাশে কোকাটেল গুলো পড়বে, চিনামন পাল গুলো পড়বে 7000 টাকা। লুটিনো, পাইপ, চিনামন পাল, তিনটা মিউটেশন মিলে এক জোড়া পাখি আছে। আচ্ছা, এটা পড়বে হচ্ছে আপনার 8000 টাকা। এই যে নিচের জোড়াটা, নিচে 8000 টাকা। হ্যাঁ, নিচের জোড়া আছে। এইটার সাথে ওই যে উপরে এই পাইপটার জোড়া। আচ্ছা আচ্ছা, কত? 8000 টাকা পড়বে। এই যে এইটার জোড়া এটা। আচ্ছা আচ্ছা, আর একটা মেল আছে, এটা 4000 টাকা পড়বে। 4000 পড়বে। আচ্ছা, ফুল ব্রিডিং মোডে আছে। ওকে। এখানে এক জোড়া জাপানি দেখতেছি, একদম সুবল মূল্যে দিয়ে দিব। মেল ফিমেল কনফার্ম আছে। 2500 টাকা মাত্র, কোনো দামাদামি হবে না। একদম 2500 না? মেলটা দেখছেন কত সুন্দর কালার, ভায়োলেট। আচ্ছা আচ্ছা, হোয়াইট ভায়োলেট, ইয়েলো ভায়োলেট। ওকে। এই টিমিনের জোড়াটা কেমন? প্রিমিয়ার জোড়াটা বাজার আছে 6 থেকে 7000 টাকা, মাত্র 5000 টাকা দিয়ে দিব। মাত্র মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা টিমিনও না? হ্যাঁ। আচ্ছা, আজকে বিলে চন্দনার মেলটা পানির রেটে দেওয়া হবে, একেবারে পানির রেটে। মাত্র 7500 টাকা চন্দনার মিল। মানে ডিম বাচ্চা করাইতে পারবেন। এসে বাচ্চা করাতে চাও তাহলে চন্দনার মেল। সমস্যা একটাই, লেজটা ভেঙে গেছে, লেজটা টেনে দিলে উঠে যাবে। লেজটা ভেঙে গেছে, লেজটা টেনে দিলে উঠে যাবে। আচ্ছা আচ্ছা, কত টাকা? 7500 টাকা। 7500 টাকা না? আচ্ছা আচ্ছা, এখানে অফলাইন কি মাস্টার পেয়ার এগুলো? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা। কত টাকা চাওয়া হচ্ছে এগুলো? এগুলো চাওয়া হচ্ছে আপনার 8000 টাকা জোড়া। 8000 টাকা। এই পাশে আরেকটা জোড়া দেখতেছি, একই রেট, একই রেট। একই রেট না? আচ্ছা আচ্ছা, কাঁচা হলুদ। কাঁচা হলুদ 8000 টাকা জোড়া না? আচ্ছা, এই পাশে ভায়োলেট অফলাইন। এইটার বাজার আছে অনেক। এক পিস পাখির দামই 10000 টাকা আছে। আচ্ছা, ইসেবল ভায়োলেট অফলাইন ইসেবল। এটা পেয়ার নিতে পারবেন 10000 টাকা। আর পেয়ারটা 10000 টাকা না? হ্যাঁ, খুবই সুন্দর, কিন্তু পেয়ারটা 10000 টাকা নিতে পারবেন। তো বিক্রি করে অনেকে আটে দেখছি। এটা নিতে পারবেন মাত্র 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না। এগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস না? হ্যাঁ। আর পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন পাখিটার কিরকম প্রাইস। তারপরে কল দিবেন। আচ্ছা আচ্ছা, পাখি লাগলে কল দিবেন, না লাগলে কল দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা ওকে। আচ্ছা, আমরা এখানে দেখতেছি খুব সুন্দর সুন্দর ট্যাম্প করা কিছু পাখি। একটা ব্লু দেখতেছি, টার্কিশ ব্লু। এগুলো মূলত সেল করার পাখি ছিল না। আপনারা জানেন আমার ভাইয়ের একটা চ্যানেল আছে, প্যারট 369। আচ্ছা আচ্ছা, ওই চ্যানেলে ব্লগ করার জন্য এখন আর্থিকভাবে আমরা একটু দুর্বল হয়ে গেছি। আমার ভাইটা অসুস্থ। আচ্ছা আচ্ছা, তার জন্য এগুলো সেল করে দেওয়া। কিন্তু এগুলো কম প্রাইসের পাখি না। আচ্ছা, আপনারা যদি মনে করেন বিপদে পড়ছি, তাহলে পাখি দিয়ে দিব। কারো কাছে কিনতে যান 50 থেকে 60000 টাকা। এক জোড়া হলুদ টিয়া বর্তমানে বাজার আছে 45 থেকে 50000। আমরা 40000 টাকা করে কিনি। আচ্ছা, আর সব সময় হলুদ টিয়ার মেল থেকে
ফিমেল থেকে মেলের 5-7 হাজার টাকা দাম বেশি। আচ্ছা আচ্ছা। আর টেম হলে তো আরো দাম বেশি। যেরকম এই পাখিটা অনেক সুন্দর, আমার বাচ্চার সাথে কথা বলে, আগের ভিডিওতে দেখছেন, মিঠু মাম্মি, আরো কথা শিখবে। কত টাকা এটা? এটা গুলো মালা চলে আসছে পুরোপুরি, মালা চলে আসছে। কত টাকা দাম হচ্ছে এটা? 35,000। আচ্ছা, আর এখানে যে এটা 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 তো কথা বলে অনেক সুন্দর, এটা কথা বলে, এটা 14,000 টাকা। 14,000 টাকা, খুব সুন্দর কথা বলে। কথা শুনে দেবো। মিঠু মিঠু মিঠু, এটা হাফ টাইম। আর এখানে টার্কিশ ব্লুটা মেল, এটা 30,000 টাকা। 30,000 টাকা না? টার্কিশ ব্লুটা কত? 30,000 টাকা। আর ওই পাশে যে একটা দেখতেছি বাটার কাপ, ওটা 30 না? ওটা সুপার টেম, এই যে সুপার টেম না? খুবই সুন্দর টেম। এগুলা 30,000 টাকা পার পিস না? একটা পাখির তোলে অনেক পরিশ্রম হয় কথা শিখাইতে। টেম করতে এটা শুধু 35,000 টাকা। ও আরো কথা শিখবে। এটা হচ্ছে বাটার কাপ, এটা রেড আই না, এটা কালার এরকমই থাকবে। আচ্ছা। আর ওইটার কালার ওরকমই থাকবে, কিন্তু মালাটা আরো গাঢ় হবে, আরো সাইজ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত এটা? 35,000 টাকা। আচ্ছা, আরে ওই 30,000 টাকা। তারপরেও যতটুকু কনসিডার করার চেষ্টা করব, যে পাখি সম্বন্ধে বুঝেন অবশ্যই সেই নক দিবেন। আচ্ছা। আর এই পাখিটা কি পাখি রে? এটা কাকারিকি, এটা গুলো মার্কেটে নাই, বিলুপ্তের পথে এখন। আচ্ছা, এটা ওয়াইল্ড বার্ড না, এটা বিদেশি পাখি। কাকারিকি এগুলো ভালো কথা বলে, যারা টিয়া প্রকৃতির পাখি খুঁজতেছেন তারা এই পাখিগুলো নিতে পারেন। এগুলো এই পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, সহজে অসুখ বিসুখ হয় না। কেমন যাচ্ছে? এটা পড়বে 16,000 টাকা। আমি সবসময় রিজনেবল প্রাইসে পাখি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, 16,000 টাকা কাকারিকি পাবেন না, এটা কিনতে গেলেও আমাদের 15-16,000 টাকা লাগে। 16,000 টাকা হলে সেল করে দিব। আচ্ছা, এখানে এক জোড়া মাস্টার পেয়ার টার্কিশ আছে, এটা নিতে পারেন। অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে, মেল ফিমেল কনফার্ম আছে। যারা পাখি সম্বন্ধে বুঝেন, আমি বারবার বলতেছি, তারাই নক দিবেন। আচ্ছা, এটা পড়বে 15,000 টাকা। 15,000 টাকা ফুল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা। এখানে এটা লেসুইন ফিমেল, আপনারা আগের ভিডিওতে দেখছিলেন, ভাই এক জোড়া ব্লু এনেছিল, ওটা ভেঙে এটার ফিমেলটা রেখে দিয়েছিলাম, আরেকটা লেসুইন দিছিলাম। এটা বাচ্চা কাচ্চা করানো, এটা নিতে পারবেন। ওই দেখেন লেজ উঠতেছে, লেজ ভেঙে গেছিল, টেনে দেওয়া হয়েছে। এটা মাত্র 12,000 টাকা হইলে নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। লেজটা উঠলে 15-16,000 টাকা দাম আছে। এখানে লাভবার দেখতেছি অনেক। লাভবার এই জায়গায় এক জোড়া ভালো মিউটেশনের লাভবার আছে। পাইট অপালাইন পাইট। কত টাকা দাম হচ্ছে পাইট? এটা পড়বে 8,000 টাকা জোড়া। অপালাইন পাইটটা अवेलेबल পাওয়া যায় না। এটা অপালাইন পাইট, অনেক সুন্দর কালার, ম্যাঙ্গো অপালাইন পাইট। আচ্ছা আচ্ছা। এটা আরো কালার আসবে, বয়স কম, মাত্র 8 থেকে 9 মাস বয়স। কেমন দাম হচ্ছে? এটা পড়বে 8,000 টাকা জোড়া। আর বাকিগুলো পড়বে হচ্ছে আপনার 4,000 টাকা জোড়া। একটা আছে 1500 টাকা, ওই যে লর্ডের মাল, যেটা প্যাকেজ দিয়েছিলাম 3,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতেছি আমরা, এই পাশে কিছু এক্সক্লুসিভ পাখি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে ইউলো ফিশার দেখতেছি একটা, ইউলো ফিশার সাথে আপনার ইসের জোড়া, এই যে এটার জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা পড়বে হচ্ছে 6,500 টাকা। আচ্ছা, আর একটা দেখতেছি আমরা নাইশাটা পড়বে 3500 টাকা। লাইসা রেড, এলো মেল, হ্যাঁ মেল, 3500 টাকা। আচ্ছা, আর এখানে যে ব্লু অফলাইন, গ্রিন অফলাইনটা পড়বে 6,500 টাকা। আচ্ছা, আর এই যে পারব্লুর জোড়া আছে, জোড়া চালিয়ে নিতে পারবেন। পারব্লুর সিঙ্গেল মেলটা পড়বে 6,000 টাকা। 6,000 টাকা না? এই হলো আজকে পাখি। ট্যাম করা ময়না পাখি, একদম রাস্তা ওপেন, আপনাদের কাছে ফুল ওপেন রাস্তা। ময়না পাখিটা রয়েছে ফুল ট্যাম, এটা পাক জাঞ্জি করা আছে। আচ্ছা, তারপরে উঠবে না। আর সুপার ট্যাম, একদম আদরটা কিন্তু খুব কাছাকাছি নেই। আপনাদের এখন হাত দিয়েছি, আর এটার বয়স কলম কম, 2-3টা কথা বলতে পারে, বাচ্চা পাখি, আর কথা শিখবে। দেখেন কানের লতি নেই। আচ্ছা আচ্ছা। আর মার্কেটে দেখছি অনেকেই জংলি ময়না, বাচ্চা ময়না করে বিক্রি করে। আচ্ছা আচ্ছা। এটা কথা সৃষ্টিস দেয়, 2-3টা কথা বলতে পারে। আচ্ছা, কিন্তু সব সময় বলে না, কেবল শিখার বয়স। আচ্ছা, এটা প্রাইস কেমন যাচ্ছে? ফুল ট্যাম তো না? এটা 15,000 টাকা। ফুল ট্যাম না? ফুল ট্যাম। এই যে দেখেন বসে রয়েছে, কোনো লাফালাফি করে না। ময়নাগুলো সচরাচর ট্যাম হয় না। আচ্ছা আচ্ছা। এটা কিন্তু লাফালাফি করে না, দেখছেন? হাতে বসে রয়েছে, দৌড়াদৌড়ি করে না, কিন্তু খুব সুন্দর বসে রয়েছে। 15,000 টাকা না? 15,000। আর এই পাশে আরেকটা টিয়া পাখি দেখতেছি, মেল পাখি। ভাই দুর্ভাগ্যবশত ধরতে গিয়ে এখানে টিয়া পাখিটা কয় টাকা? ভাই কোনো দামাদামি করবেন না, এমনি মনটা খারাপ, কারণ ধরতে গিয়ে উড়ে গেল, আপনার চোখের সামনে দেখলেন। ফিমেলটা গেছে, হ্যাঁ, মাত্র 1800 টাকা। কোনো দামাদামি হবে না। মেলটা 1800 টাকা না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অ্যাডাল্ট মেল, এই যে দেখাই আমি আপনাকে, পুরোপুরি দেখাই। গলায় মালা চলে আসছে, মাথায় পশম নেই তো, পশম উঠে যাবে, মোল্ডিং চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই না 2 জোড়া অফলাইন লাভার। আবার এগুলা কেমন প্রাইস? এই জায়গা 2 জোড়া অফলাইন, এগুলা রেড এর স্পিড। অনেক পাখিগুলো দেখেন লাল আছে। আচ্ছা আচ্ছা। দেখেন এটা পাখি লাল। আপনারা জানেন কি জানেন না, বাংলাদেশে এরকমও পাখি আছে 80,000 1 লাখ টাকা জোড়া লাম্বার। আচ্ছা আচ্ছা। এক জোড়া বাচ্চার দাম 30 থেকে 40,000 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো যদি পুরো লাল হইতো, এক জোড়া পাখির দাম 2.5 থেকে 3 লাখ টাকা হইতো। এগুলো ওই ব্লাডের পাখি।
আচ্ছা, কত টাকা এটা? এগুলো জোড়া পড়বে 12,000 টাকা জোড়া। 12,000 টাকা। যারা মিউটেশন সম্বন্ধে বুঝেন তারাই নক দিবেন, এগুলো এক্সট্রা করে রাখা কইলাম। ওকে, এখানে আবার দেখতেছি আমরা বাজিগার। খুব ভালো দুইটা পেয়ার আছে। আচ্ছা, কেমন পয়সা হচ্ছে এগুলো? এগুলো একদম বাটার রেট ফিক্স করা 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দুইটা মেল আছে দুইটা ফিমেল আছে। ওকে, এখানে কোকাটেলের বেবি। এখানে কোকাটেলের বেবি আছে। এলবিনো কত টাকা? অ্যালবিনো গুলো 3500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে চিনামন গুলা? চিনামনটা এটা 3500 টাকা, এটা অ্যালবিনো চিনামন। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু। কত টাকা এটা? অ্যালবিনো চিনামন, এটা 3500 টাকা। এই যে দেখেন মার্কিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে গ্রেটা একটা পায়ে একটু প্রবলেম আছে, এটা ঠিক করে বিক্রি করবে আমরা 2000 টাকা প্রাইস। এটা গ্রে না, ফন পাইট। আচ্ছা আচ্ছা, লুটিনো ফন পাইট। আর লুটিনোটা সেল হয়ে গেছে, লুটিনো জোড়াটা সেল হয়ে গেছে। অ্যালবিনো দুইটা আছে, নিতে পারবেন, এটা নিতে পারবেন। আচ্ছা, এখানে হীরামন্টিয়া। এখন কইলাম হীরামন্টিয়া নাই, কার কাছে নাই? হ্যাঁ, কত টাকা? প্রাইসও বেশি, প্রাইস নাই জিনিসের অনেক দাম। কত টাকা দাও হচ্ছে? এটা পড়বে 6500 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, 6500 না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি আবার লুটিনো বাজিগার, একটা এলবিনো। কোনটা কত টাকা প্রাইস? লুটিনো এই জায়গায় দুইটা ফিমেল আছে, দুইটা ফিমেল আছে। ফিমেল গুলো নিলে আপনি 600 টাকা পিস নিতে পারবেন। আর এই যে কোকাটেলটা? এটা কোকাটেল পড়বে হচ্ছে 7000 টাকা জোড়া। আচ্ছা, আর এটা যে অ্যালবিনো পাল। আচ্ছা, আর এই যে বাজিগারটা? এটা অ্যালবিনোটা 600 ফিমেল। হ্যাঁ, ফিমেল। আচ্ছা, এই পাশে কোকাটেল দেখতেছি, একটা এলবিনো, একটা অ্যালবিনো, ওটার সাথে চাইলে জোড়া নিয়ে নিতে পারবেন। এটা মেল, ওটা ফিমেল। আচ্ছা, মেলটা কত টাকা? মেলটা পড়বে 8000 টাকা। 8000 টাকা। আর এই যে লুটিনো গুলা? এটা লুটিনো হেভি পাল। আচ্ছা, কত টাকা এটা? লুটিনো হেভি পালটা পড়বে হচ্ছে আপনার 6000 টাকা। আচ্ছা, লুটিনো 4000 টাকা। আচ্ছা, গ্রেটা 3000 টাকা। 3000 টাকা। এই হলো নাম্বার না? আরো আছে, এই যে জায়গা আরো আছে, আরো পাখি, অসংখ্য পাখি, কোকাটেল পাখি। এই পাখিগুলোর সিক্রেটটা আমি বলে দিই। এই পাখিগুলো 8 থেকে 9 মাস বয়স। আপনারা যারা ভালো বুঝেন তারাই বুঝবেন। এগুলো একটা মাস পর, শীতের একটা মাস, শীত তো আরো ম্যাক্সিমাম 1 মাস আছে, একটা মাস পর ব্রিডিং এ দিলে আপনার 5টা ডিম পারলে 5টা বাচ্চাই জমবে। আর এগুলো খুব ভালো ভালো জায়গা থেকে কালেকশন করা। আমার কাছে ব্রিডিং এর ভিডিও আছে, এই খাঁচাতে ব্রিডিং করতেছে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ নাম্বারটা একটু বলেন। 0186 222 8 000। এই নাম্বারটা না? লোকেশন গাজীপুর, টঙ্গী। ধন্যবাদ।